নমস্কার। সরস্বতী পুজো হয় আমরা সবাই জানি, কিন্তু আজ আমি সরস্বতী মা ও সরস্বতী পুজোর সম্বন্ধে কিছু তথ্য শেয়ার করতে চাই। সরস্বতী শব্দটি দুটি শব্দের যোগ। সরস মানে বেগ বা গতি, আর অতি মানে যার কাছে আছে। তার মানে কি দাঁড়ালো? সরস্বতী মানে যার কাছে গতি বা বেগ আছে। সরস্বতী মা কে বাগ দেবী বা বিদ্যার দেবী নামেও জানা যায়। সরস্বতী মায়ের চারটে হাত, আবার কোথাও দুটো হাতও দেখা যায়। এই চারটে হাত মানব জাতির ব্যক্তিত্ব চারটে দিক প্রকাশ করে। প্রথম সতর্কতা, দ্বিতীয় বুদ্ধি, তৃতীয় মন, আর চতুর্থ শিক্ষা। পুরাণের কাহিনী অনুসারে দেবী সরস্বতীকে শিব ও মা দুর্গার কন্যা হিসাবে উল্লেখ করা আছে, আবার কোথাও ওনাকে ব্রহ্মার কন্যা হিসাবেও লেখা আছে। দেবী সরস্বতী চারটে হাত আছে, তার মধ্যে দুটি হাতে উনি বীণা ধরে থাকেন, যেটা সূর্যজগতের প্রতীক। একটি হাতে স্ফটিকের জপমালা থাকে, যেটা আধ্যাত্মিক জগৎকে দেখায়, আর আরেকটি হাতে উনি একটি বই ধরে থাকেন, যেটা বিদ্যার প্রতীক। সরস্বতী পুজো মাঘ মাসের পঞ্চমী দিনে পড়ে। এই পুজোটা বসন্ত ঋতুর আগমন হিসাবেও পালন করা হয়। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ ইত্যাদি রাজ্যতে একে বসন্ত পঞ্চমী নামে এই পুজোটি প্রচলিত। এই পুজোটি নতুন শস্য আসার হিসাবে ওরা সেলিব্রেট করে। মা সরস্বতীকে নানা ধর্মের লোকে মানে, যেমন জৈন ধর্ম, বুদ্ধ ধর্ম ইত্যাদি। মা সরস্বতীর বিভিন্ন নাম আছে, যেমন বরপ্রদ, মালিনী আদি। এইটা প্রত্যেকবারই দেখা গেছে কি সরস্বতী পুজো বা বসন্ত পঞ্চমীর 40 দিন পর হোলি বা হোলিকা উৎসবটা হয়, যেটা আমরা রঙের উৎসবই নামেও জানি। সেইটা 40 দিন পর পালিত হয়। এই পুজোতে স্টুডেন্টসরা নিজেদের বই খাতা মা সরস্বতীকে দেয় আশীর্বাদ পাওয়ার জন্য। আর এই পুজোতেই অনেক নানা রকম টেস্টি খাবার বানানো হয়, যেমন খিচুড়ি, লাবড়া, চাটনি, মিষ্টি, লাড্ডু, পায়েস এক্সেট্রা। যেহেতু মা সরস্বতীকে বিদ্যার দেবীও বলা হয়, সেই জন্য সরস্বতী পুজো স্কুল ও কলেজে বেশি হয়। পশ্চিমবঙ্গে ও আসামেও সরস্বতী পুজো প্রচলিত। এই দিন সবাই বাসন্তী রং বা হলুদ রঙের জামা কাপড় পরে। সরস্বতী পুজো সকালে হয়। ওই দিন আমরা মাকে নানা প্রকারের ফল ও ফুল দিয়ে আরাধনা করি। অনেক ফলই দিই, কিন্তু তার মধ্যে দুটো ফল একদম জরুরি, শাঁকালু ও কুল। তেমনি ফুলের মধ্যে নানা প্রকারের ফুল আমরা দিই মাকে, কিন্তু তার মধ্যেও পলাশ ফুল ও কিছু সাদা ফুল দেয়া অনিবার্য। এইটা আমাদের বিশ্বাস, যদি আমরা সরস্বতী মাকে আরাধনা করে কোনো কাজ শুরু করি, তো আমরা নিশ্চয়ই সফল হব। জয় মা সরস্বতী। নমস্কার, ধন্যবাদ। মনে কি দ্বিধা রেখে গেলে চলে, সেই দিন ভরা সাঁঝে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফিরালে মুখখানি, কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে। তুমি সে কি হেসে গেলে আখি কোণে, আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয়খানি। তুমি সে কি হেসে গেলে আখি কোণে, আমি বসে বসে ভাবি
তো হৃদয় খানি, তুমি আছো দূর ভুবনে, মনে কি দ্বিধা রেখে গেলে চলে। আকাশে উড়িছে বকপাতি, বেদনা আমার তারি সাথী। আকাশে উড়িছে বকপাতি, বারে কো তোমায় সুধাবারে চায়, বিদায় কালে কি বলো নাই, সে কি রয়ে গেল গো। সিক্ত জুচির গন্ধ বেদনে, মনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে। ওরে বকুল পারুল, ওরে শাল পিয়ালের বোন, কোনখানে আজ পাই অমন মনের মতন ঠাঁই, যেথায় ফাগুন ভরে দেব দিয়ে সকল মন, দিয়ে আমার সকল মন। ওরে বকুল পারুল, সারা গগন তলে তুমুল রঙের কোলাহলে, মাতামাতির নেই সে বিরাম কোথাও অনুক্ষণ, যেথায় ফাগুন ভরে দেব দিয়ে সকল মন, দিয়ে আমার সকল মন। ওরে বকুল পারুল, ওরে বকুল পারুল, ওরে শাল পিয়ালের বোন, আকাশ নিবিড় করে তোরা দাঁড়াস নে ভিড় করে, আমি চাইনে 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 অমন গন্ধ রঙের বিপুল আয়োজন। অকুল অবকাশে যেথায় স্বপ্ন কমল ভাসে, দে আমারে একটি অমন গগন জোড়া কোন, যেথায় ফাগুন ভরে দেব দিয়ে সকল মন, দিয়ে আমার সকল মন। ওরে বকুল পারুল। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। যুথিবনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, যুথিবনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। শুধু ঝড়ো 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 আজি বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। শুধু ঝড়ো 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 আজি বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আনো মনে,
আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবে আনু মনে, তুমি আসবে ওগো আসবে, কবে হবে সে মিলন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিনী বেহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিনী বেহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায় মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, অন্যের তো ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, অন্যের তো ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের নয় তোর সাথে এইতে পাতাম, তোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায়, মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিনী বেহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায় কবি দেবব্রত সিংহর লেখা কবিতা বানভাসী। আমি বানভাসীর লোক বটি গো, বাঁকুড়ার মিদ্যা থানাতে ঘর বটে। নামটা হইল মতি সর্দার, বাপ কাকার আমল থেকে চৌকিদারি করি। 50-এর আকালে পর থেকে গেল বছর তক খোড়ার চোটে তখন কোচ্চা হয়েছিলাম। এই বছর আবার বানভাসী। তা কাগজওয়ালাকে বললাম, বাবু লিখে দিবেন আমার কথা। তো গায়ের লোকে কাগজ বাবুকে ভাড়ায় দিলে না, ওটা লিখা কেনে? কাগজ বাবু তো ফটো তোলার কথা বলেছিলে, কিন্তু গায়ের লোকে বললে এ বুড়া পাগল বটে। দেখো এই আমি পাগল হইল কিসে? আমার বউ বেটি দামোদরে জেলা ভাইসা গেলেও বুড়ি মা তো বেটি ঘরে যাইয়া তরিয়েছিল, কিন্তু বললে করেলা হয়েছে। গায়ের মানের লোক বললে না না ওটা পেটের রোগ, ওটা পেটের রোগ বটে। তা বাদে এই গোটা হেঁচড়া হেঁচড়ি টানা টানি করিয়ে হাসপাতালে নিয়ে যাওয়ার আধ পরে বুড়ি মরিয়ে গেল। আর আমি এখন বানভাসী, গায়ের বাঁশ ঝরবে, ধসা মাটির দেয়ালে দেয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে চৌকিদারে হাঁক দি। তবে কি জানেন, গায়ের লোকের রেই রেই করে আইসে বলবে বুড়া পাগলটাকে গায়ের থেকে খেতে দিতে হইবে। কিন্তু সেদিন যখন আমি রানীগঞ্জের বাজারে গেছিলাম, আর সন্ধ্যাবেলায় হুস করে দামোদরের জল আমাদের এই গাটাকে সামাই গেল, কই ওই তখন তো তোমরা আমার বউ বেটিকে সামলাইতে লাড়িয়েছ। আমি লাহায় বাগদি বটে, কিন্তু এক বাগদি তো এই ছোট্ট গাটাকে রাখিয়েছিল। আর এই কথাটাও তোমরা আমাকে না বলতে দিয়ে তোমরা আমাকে পাগলে সাজাইছ।
কিন্তু আমি পাগল নই, শুনছেন আপনারা? আমি পাগল নই, আমি আমি চৌকিদার বটে। চোরকে হাঁকড়ানো আমার কম্য। আগে না হইলে সিধাই চোরকে হাঁকড়াইতাম, আর এখন হুই যে চোরটা ধানের ক্ষেতের পাশে গলগল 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 করে বয়ে চলেছে, যে আমার বউ বেটিকে নিয়ে গেল চুরি করে। এখন আমি সবাইকে হাঁকড়ায় সামলাই দিব? বলুন তো, ইয়াতে আমি পাগল হইলাম কিসে? তোমরা আমাদের বউ বেটিকে সামলাইতে লাড়িয়েছ বলে আমি মতি সর্দার পারবো নাই কিনে? আমি এখন রাতের বেলায় সবাইকে হাঁকড়ায় সামলাই দিব। হে দামোদর সামাইছে, পালাই যাও, পালাই যাও, পালাই যাও। जलते हैं जिसके लिए तेरी आँखों के दिए, ढूंढ लाया हूँ वो गीत में तेरे लिए। जलते हैं जिसके लिए, चलते हैं जिसके लिए तेरी आँखों के दिए, ढूंढ लाया हूँ वो गीत में तेरे लिए। चलते हैं जिसके लिए, दर्द बन के जो मेरे दिल में था ढल न सका, जादू बन के तेरी आँखों में रुका, चल न सका। दर्द बन के जो मेरे दिल में रहा ढल न सका, जादू बन के तेरी आँखों में रुका, चल न सका। आज लाया हूँ वही गीत में तेरे लिए। चलते हैं जिसके लिए, दिल में रख लेना इसे, हाथों से छूटे न कहीं। गीत नाजुक है मेरा, शीशे से भी टूटे न कहीं। दिल में रख लेना इसे, हाथों से छूटे न कहीं। गीत नाजुक है मेरा, शीशे से भी टूटे न कहीं। गुनगुनाऊंगा यही गीत मैं तेरे लिए। चलते हैं जिसके लिए, जब तलक जाए तेरे रस के भरे होठों से मिले, यूं ही आवारा फिरेगा ये तेरी जुल्फों की तले।
रस के भरे होठों से मिले, यूं ही आवारा फिरे गाए तेरी जुल्फों की तले, गाए जाऊंगा यही गीत में तेरे लिए, जलते हैं किसके लिए, तेरी आँखों के दिए ढूंढ लाया हूँ वही गीत में तेरे लिए, जलते हैं जिसके लिए। নমস্কার। শুভারম্ভের সকল বন্ধুদের আমার শুভেচ্ছা জানিয়ে চতুষ্কোণ ছায়াছবির একটি গান আমি আপনাদের সামনে গাইছি। বাতাসে বহেছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারাজি ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনে, ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নভনীলে ঘুমের গোপনে, বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখে চলেছে দুজনে, বাসনার রঙে মিশে শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে, তোমায় প্রথম
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। নমস্কার, বসন্ত পঞ্চমীর সবাইকে জানাই শুভকামনা। দেবী মা সরস্বতী আমাদের যেন বিদ্যা বুদ্ধি দেয়। আপনাদের সামনে দুটো গান গাওয়ার অনুমতি চাইছি। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানে থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানে থাকো। হো হো হো, আহা, আহা, আর গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানে থাকো। হো এসো আজ সারাদিন থাকি নয় বসে পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। রঙের বর্ষায় নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। রঙের বর্ষায় নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে রাখো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানে থাকো। হো, আহা, আহা, मैं गंगा हूँ, विश्व कल्याण के लिए मैं इस धरा पर आई हूँ।
मेरा उद्गम हिमालय की गोद में स्थित गौमुख से होता है। गौमुख उत्तराखंड राज्य के उत्तरकाशी जिले में स्थित है। भागीरथी नदी और अलकनंदा नदी मेरी महत्वपूर्ण सहायक नदियां हैं जो देवप्रयाग में मिलकर मेरा निर्माण करती हैं। देवप्रयाग उत्तराखंड राज्य के धैरी गढ़वाल जिले में स्थित है। यहीं से मैं 2500 किलोमीटर की दूरी तय करते हुए अपनी लंबी यात्रा आरंभ करूंगी। मैं उत्तराखंड, उत्तर प्रदेश, बिहार, झारखंड और बंगाल राज्यों से गुजरकर बंगाल की खाड़ी में अपनी यात्रा समाप्त करूंगी। मेरी निर्मल धारा हर प्राणी की जीवन धारा होगी। अपनी पवित्र धारा से मैं इस धरती को स्वच्छ और उर्वर बनाऊंगी। मैं अविरल बहती गंगा युगों युगों तक अपना कर्तव्य निभाऊंगी। भगवती तव तीरे नीरमात्रशनोऽहं भगवती तव तीरे नीरमात्रशनोऽहं विगतविषयतृष्णा कृष्णमाराधयामि विगतविषयतृष्णा कृष्णमाराधयामि सकलकलुषभङ्गे स्वर्गसोपानसङ्गे सकलकलुषभङ्गे स्वर्गसोपानसङ्गे तरलतरतरङ्गे देवी गंगे प्रसीद प्रसीद। নমস্কার, আমি রিক উপাধ্যায়। আমি সুকুমার রায়ের কবিতা আবোল তাবোল শোনাবো। আয় রে ভোলা খেয়াল খোলা স্বপ্ন দোলা নাচিয়ে আয়। আয় রে পাগল আবোল তাবোল মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর। আয় যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয়ে খ্যাপা মন গুছিয়ে বাঁধন জাগিয়ে নাচন তা ধিন ধিন। আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসেবহীন। আজ কবি চাল বেতিক বেতাল মাতবি মাতাল রঙেতে। আয় তবে ভুলের ভাবে অসম্ভবের ছন্দেতে। নমস্কার। কে যেন গো ডেকেছে আমায়, কে যেন গো ডেকেছে আমায়। মানে না নয়ন কেন ফিরে ফিরে চায়, কে যেন গো ডেকেছে আমায়, কে যেন গো ডেকেছে আমায়। মরমিয়া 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 কেন লাগে না যে ভালো লাগে না, লাগে না যে ভালো লাগে না। ফাগুন কেন ভালো লাগে না, ফাগুন কেন ভালো লাগে না। ফাগুন আগুন লাগে মন কোনো কাজে লাগে না। ফাগুন আগুন লাগে মন কোনো কাজে লাগে না। কি করিতে কি যে হয়ে যায়, মানে না নয়ন কেন ফিরে ফিরে চায়, কে যেন গো ডেকেছে আমায়, কে যেন গো ডেকেছে আমায়।
দরদিয়া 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 বলো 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 দরদিয়া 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 বলো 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 সে কি এলো না সে কি এলো না এলো না কেন বোঝে না যে মন যদি বোঝে তবু এ নয়ন কেন বোঝে না মন যদি বোঝে তবু এ নয়ন কেন বোঝে না পথ পানকে দিন যায় মানে না নয়ন কেন ফিরে ফিরে যায় কে যেন গো ডেকেছে আমায় কে যেন গো ডেকেছে আমায়
বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ গুড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানেই জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা। আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই তো কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওইতে কিসের আলো। এমন সময় হারে রে রে রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থরথর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন না করো। হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তালের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সেরে। শুনে তারা রম্ভ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো হারে রে রে রে। তুমি বললে যাসনে খোকা ওরে। আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে। বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। Hi, this song it's little a different one. It's a combo, Assamese and Bengali mixing. Originally, this song was composed by Bharat Ratna, beloved Dr. Bhupen Hazarika ji. My tribute to him, and it's a very, very melodious song. No one needs his introduction. He's a big name. I'm trying to sing his song. মানুহৰ বাবে যদি কোনো নাভাবে, সহানুভূতিৰে ভাবিব কোনে নোপোৱা সমনীয়া। মানুষ মানুষের জন্য, জীবনের জন্য একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না। ও বন্ধু মানুহৰ বাবে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনি ইতিহাস দুহারিলে ভুল জানো নহব কুয়া। সমনীয়া মানুহৰ বাবে যদি অকণো নাভাবে, সহানুভূতিৰে ভাবিব কোনে নোপোৱা সমনীয়া। মানুষ মানুষের জন্য। বলো কি তোমার ক্ষতি,
জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি বলো কি তোমার ক্ষতি জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি মানুষ যদি হে ন হয় মানুষ দানব কাহানিও ন হয় মানুষ যদি হে ন হয় মানুষ দানব কাহানিও ন হয় আর দানব কাহানিও হয় লাশ পাব বনে নুকুয়া অমনিয়া মানুহৰ বাবে যদি অকণো নাভাবে অকল সহানুভূতিৰে ভাবিব কোনে নুকুয়া অমনিয়া মানুষের জন্য জীবনের জন্য একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু মানুহৰ বাবে ছলকে পড়ে কলকে ফুলে মধু যে আর রয় না চাপার বনে গান ধরেছে ভিনদেশি কোন ময়না ছলকে পড়ে কলকে ফুলে মধু যে আর রয় না চাপার বনে গান ধরেছে ভিনদেশি কোন ময়না পশ্চিমে ওই সিঁদুর খেলে পূবের আকাশ কালো হিরে মতি সন্ধ্যা তারা নয়নে নীলালো এমন সময় বাঁশি যে আর তোমার কথা কয় না চাপার বনে গান ধরেছে ভিনদেশি কোন ময়না ছলকে পড়ে কলকে ফুলে মধু যে আর রয় না চাপার বনে গান ধরেছে ভিনদেশি কোন ময়না কোন সুদূরে আছো বন্ধু কোথায় পরবাসে পদ্মকলি নয়ন আমার আবছা হয়ে আসে কোন সুদূরে আছো বন্ধু কোথায় পরবাসে পদ্মকলি নয়ন আমার আবছা হয়ে আসে ফাগুন এলো ঘর ছাড়া ওই মৌমাছিদের ডাকে অবুঝে মন সবুজ হয়ে তোমার স্বপ্নাকে এমন দিনে বন্ধু তোমার অদেখার সয় না চাপার বনে গান ধরেছে ভিনদেশি কোন ময়না ছলকে পড়ে কলকে ফুলে মধু যে আর রয় না চাপার বনে গান ধরেছে ভিনদেশি কোন ময়না। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাঁশি। কিনু গোয়ালার গলি, দোতলা বাড়ির লোহার গারো দেয়া একতলা ঘর পথের ধারে, লোনাভাড়া দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি, মাঝে মাঝে শ্যাতা পড়া দাগ, মার্কিন থানের মার্কা একটা ছবি, সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা। আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব, একই ভাড়াতে, সেটা টিকটিকি। তফাৎ আমার সঙ্গে এই শুধু, নেই তার রত্নের অভাব। বেতন 25 টাকা, সদাগরি অফিসের কনিষ্ঠতম কেরানি, খেতে পাই দত্তদের বাড়ির ছেলেকে পড়িয়ে। শিয়ালদা স্টেশনে যাই, সন্ধ্যেটা কাটিয়ে আসি, আলো জ্বালবার দায় বাঁচে।
ইঞ্জিনের ধস বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলি হাঁকাহাঁকি। 10:30 বেজে যায়। তারপর ঘরে এসে নিঝুম নিরালা অন্ধকার। ধলেশ্বরের নদী তীরে পিসিদের গ্রাম। তারই দেওরের মেয়ে অভাগার সাথে বিবাহে ছিল ঠিকঠাক। লগ্ন শুভ, নিশ্চিত প্রমাণ পাওয়ালো তার। সেই লগ্নে এসেছি পালিয়ে। মেয়েটা তো রক্ষা পেল। ঘরেতে এলো না সেজে, মনে তার নিত্য আসা যাওয়া, তার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। বর্ষা ঘনঘোর, ট্রামের খরচাও বাড়ে, মাঝে মাঝে মাইনেও কাটা যায়। গলিটার কোণে কোণে জমে ওঠে, পচে ওঠে আমের খোসা ও আঁটি, কাঁঠালের ভুতি, মাছের কানকো, মরা বেড়ালের ছানা, ছাই পাশ, আরও কত কি। ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো, বহু ছিদ্র তার। অফিসের সাজ, গোপীকান্ত গোসাইয়ের মন যেমন সদাই রসসিক্ত থাকে। বাদলের কালো ছায়া সাথে ঘরটায় ঢুকে কোলে পড়া জন্তুর মতো মূর্ছায় আসার। দিনরাত মনে হয় কোনো আধমোড়া জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছি। গলির মোড়ে থাকেন কান্তবাবু, যত্নে পাটকারা লম্বা চুল, বড় বড় চোখ, শৌখিন মেজাজ। কর্নেট বাজানো তার শখ। মাঝে মাঝে সুর ভেসে ওঠে গলির বিভৎস বাতাসে। ভোরবেলা আধো অন্ধকারে, তখনও বৈখালে ঝিকিমিকি আলোর ছায়ায়। হঠাৎ সন্ধ্যায় সিধু বারবার লাগে তান, সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা। তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে দুর্বিষ মাতালের পোলাপের মতো। হঠাৎ খবর পাই মনে, আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নাই। বাঁশির করুণ ডাক বেয়ে ছেঁড়া ছাতা রাত ছত্র মিলে চলে গেছে একই বৈকুণ্ঠের দিকে। এ গান যেখানে সত্য, অনন্ত গধূলি লগ্নে সেইখানে বহে চলে ধলেশ্বরী। তীরে তমালের ঘন ছায়ায় আইনাতে যে আছে অপেক্ষা করে। তার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। নমস্কার।